আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RX71 হেলথ মিডিয়াতে আজকের আলোচনায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ডক্টর সৈয়দ গোলাম বগনি মাওলা, সহযোগী অধ্যাপক মেডিসিন। শীত শেষ হয়ে গেছে, সামনেই নতুন বছরের আবেদন নিয়ে বৈশাখ আসবে, গরম চলে আসবে। এই যে মাঝামাঝি যে পর্যায়টা, এই সময়ে ধুলোবালি অনেক বেশি এবং ঋতুর এই পরিবর্তনের মাঝে আমাদের দেশবাসী অনেকেই সর্দি, কাশি এবং শ্বাসকষ্ট বা অ্যাজমা রোগে আক্রান্ত হচ্ছেন বেশ বেশি। তো আসুন আজকে আমরা একটু সংক্ষিপ্ত আলোচনা করি যে এই সময়ে একটি সাধারণ রোগ সর্দি, কাশি এবং অ্যাজমা থেকে আপনি কিভাবে ভালো থাকবেন। মূলত ঠান্ডা থেকে, অর্থাৎ ঠান্ডা পানীয় এবং যারা এসি ব্যবহার করেন এসির বেশি ঠান্ডা থেকে এবং যতটুকু সম্ভব ধুলোবালি থেকে দূরে থাকাই প্রধান পরিত্রাণের উপায়। তারপরও যদি আপনার সর্দি হয় বেশি, নাক বন্ধ হয়ে যায়, খুব বেশি কাশি হয়, কাশির সাথে যদি গলা ব্যথা হয় এবং বিশেষভাবে যদি জ্বর আসে, তাহলে অবশ্যই আপনাকে এই ব্যাপারে আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তার আগে আপনি গরম পানির সাথে কিছু লবণ, লেবু এগুলো মিশিয়ে একটু গার্গল বা গড়গড়া করতে পারেন। রাতে শোবার সময় গলায় একটু পাতলা কাপড় বা পাতলা মাফলার একটু গলায় জড়িয়ে শুতে পারেন। এছাড়া একটু গরম পানীয় যেমন চা, আদা চা, এই জিনিসগুলো আপনি যদি একটু ঘন ঘন পান করেন, তাহলে হয়তোবা সাধারণভাবে এই সর্দি কাশি থেকে আপনি একটু দূরে থাকতে পারবেন। এর বেশিরভাগ জিনিস আপনাদের জানা, তারপরে একটু স্মরণ করিয়ে দিলাম। তবে যদি জ্বর আসে, গলা বেশি ব্যথা হয়, আপনি হাঁ করে যদি আয়নায় দেখেন যে গলার ভিতরটা লাল হয়ে গেছে, তাহলে অবশ্যই নিকটস্থ ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। সাধারণত চিকিৎসকরা আপনাকে একটি শর্ট কোর্স বা 7 দিনের অ্যান্টিবায়োটিক সাথে একটু অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ দিয়ে, সাথে প্যারাসিটামল জ্বরের জন্য দিয়ে আপনাকে চিকিৎসা করবেন। অ্যাজমা রোগীদের জন্য বিশেষভাবে জ্ঞাতব্য যে 2টি ওষুধ আপনি সবসময় ব্যবহার করবেন। একটি আপনি জানেন যে মন্টিলিউকাস নামে একটি ট্যাবলেট আপনাকে ব্যবহার করতে দেওয়া হয়, এই ট্যাবলেটটা আপনি বন্ধ করবেন না। দ্বিতীয় জিনিসটি হলো আপনাদের ইনহেলার। এই ডিভাইসটি আপনার সাথে সকলের পরিচিত। মনে রাখতে হবে যে ইনহেলার আপনার অ্যাজমা রোগীর মূল ওষুধ। অনেকেই মনে করেন যে ইনহেলার একবার শুরু করলে সারা জীবন ব্যবহার করতে হবে বা এমন কিছু। এই জিনিসগুলোতে আপনারা কান দেবেন না। অ্যাজমা রোগীর হলে আপনাকে এই ওষুধটা ব্যবহার করতেই হবে, সেটা যে কদিন আপনার ডাক্তার আপনাকে পরামর্শ দেন। ব্যবহারের বিধিটা আমি চট করে একটু দেখিয়ে দিচ্ছি। এটা একটি স্পেসার বা পাইপ, এটা হচ্ছে আপনার মূল ঔষধ। এটাকে আপনি এভাবে খুলে আগে ঝাঁকিয়ে নেবেন, তারপর এই স্পেসারে এভাবে লাগিয়ে নেবেন, তারপর আপনার মুখকে লাগাবেন। আগে শ্বাস ছেড়ে দিলেন, একটি চাপ, ধীরে ধীরে 3টি শ্বাস নিয়ে 3টি শ্বাস ছেড়ে দিলেন, আবার একটি চাপ দেবেন। একইভাবে 3টি শ্বাসের মাধ্যমে ওষুধটা নেবেন, কারণ প্রতিটি ডাক্তার আপনাকে বলে দিবে যে সকালে 2 চাপ, রাত্রে 2 চাপ, কোনো ইনহেলার দিনে 3 বার 4 বারও বা প্রতিবারই 2 চাপ করে আপনি ব্যবহার করবেন। এই স্পেসারের মাধ্যমে, বাজারে অনেক রকম স্পেসার আছে, কারণ আপনি যদি সরাসরি ডাইরেক্ট আপনার মুখে ব্যবহার করেন তাহলে অনেক ওষুধই আশেপাশে চলে যায়। সুতরাং ডাক্তারের পরামর্শ নিয়ে ধুলাবালি ঠান্ডা থেকে দূরে থাকুন, গরম পান, উষ্ণ পানীয় পান করুন এবং আপনার ডাক্তার পরামর্শ দেওয়া ওষুধগুলো নিয়মিত সুন্দরভাবে ব্যবহার করে সুস্থ থাকুন। RX71 পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ।